ইফরাজ, কোথায় যাচ্ছ? ওটাই তো সারপ্রাইজ। সারপ্রাইজ? ইফরাজ, কোথায় যাচ্ছ তুমি? ওই বোটে? এই সুন্দর সুন্দর বোট বোঝাই, আমি বোটকে পানিতে ভাসিয়ে দেব। এই দেখো বোট চলে গেল। কত বড় বোট দেখেছো ইফরাজ? এই বোটে তো এখন চাপা যাবে না, বোটের মালিক তো এখানে নেই, সেই জন্য তুমি এখন চাপতে পারবে না। বোট যে চালাই না সে তো নেই। আমরা আবার পরে আসবো। হ্যাঁ চলো। হ্যাঁ এটা দড়ি বাঁধা আছে। ইফরাজ দেখো, এই জায়গাটা দেখে কত ভয়ানক মনে হচ্ছে, তাই না? হ্যাঁ মাম্মি, ওইটা কি? কোথায় দেখি? এটা তো শার্ক ইফরাজ। চলো, এই শার্ক না হলে আমাদেরকে খেয়ে ফেলবে। ওয়াও, কত বড়! মাম্মি আমাকে দেখতে দাও না। না সোনা, শার্ক আমাদেরকে খেয়ে ফেলবে। চলো এখান থেকে, চলো চলো। ওরে বাবা, তাড়াতাড়ি চলো। মন খারাপ করে বসে আছো কেন তুমি? ভালো কথা। আর পাপার স্কুটিতে বসবে, যাও। কে স্কুটি চালাচ্ছে? মাম্মি, ওই দেখো পানি, তুমি দেখতে যাবো? দেখতে যাবে? কোথায়? ওরে বাবা, কত নিচে দেখেছো? এই যে কত নিচে পানি যাচ্ছে। হেঁটে হেঁটে নিচে যাবো এই সিঁড়ি দিয়ে? আচ্ছা চলো। ইফরাজ এখন আসছে। কত উঁচুতে আছে ইফরাজ, কত নিচু এইটা। যে পুরো জায়গাটা কি সুন্দর, কত পানি দেখেছো না? এই দেখো পানির কত ঢেউ, ওই দেখো পানি সব ওই নদীতে যাচ্ছে, দেখেছো? দেখো ইফরাজ দেখে যাচ্ছে, ইফরাজের ঘুম এসে যাচ্ছে, ঘুম এসে যাচ্ছে মানে দেখা নিয়েছো পাপা? এরপরে চলো আমরা চলে যাই। হ্যাঁ চলো চলো। আর কি শপিং করছো ইফরাজ? হ্যাঁ বুট। কোন বুটটা পছন্দ হয়েছে? এইটা? আচ্ছা পরে দেখো তো পায়ে হচ্ছে নাকি। আচ্ছা খুলে দিচ্ছি, পরে দেখো। দুটো নাও, পরে দেখো এবার। আচ্ছা হয়ে যাবে, হয়েছে। আরেক পায়ে পরো। এদিকে আসো, এদিকে আসো, হেঁটে আসো, দেখি পায়ে ঠিক আছে কিনা। ঠিক আছে, এটা ঠিক আছে? কমফোর্ট মনে হচ্ছে? আচ্ছা ঠিক আছে। বলো। পমিগ্রেনেট খেতে ইচ্ছে করছে? আমি তাহলে বাজার থেকে নিয়ে আসি। তাহলে আমার জাদু আছে, আমি জাদু মন্ত্র করে ছু করে দেব, তারপরে হাত পাতবো, দেখতে যাবে। তাই? তাহলে জাদু মন্ত্র করো। জাদু মন্ত্র ছু। ওয়াও, তাই তো পমিগ্রেনেট এসে গেছে তো। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাকে ছাড়িয়ে খেতে হবে তো। ছাড়িয়ে খেতে হবে? হ্যাঁ, তাহলে আবার জাদু করে ছাড়িয়ে দাও। জাদু মন্ত্র ছু। এই দেখেছি। তাই তো পমিগ্রেনেট ছাড়ানো হয়ে গেছে। দেখি, ইয়ে, খেয়ে নাও তাহলে এবার। কেমন? টেস্টি। ঠিক আছে খেয়ে নাও। ইফরাজ, ইফরাজ তুমি কি দেখছো? মাম্মি দেখো, কত বড় জিলাপি।
জিলাপি কোথায়? ইফরাজ এখন জিলাপি ভাজা দেখছে, কিন্তু এটা তো জিলাপি নয়। এটা কি বলো তো? ও বলছে ওটা অন্য দেশের জিলাপি, আমাদের দেশের জিলাপি নয়। এই হয়ে গেল, ফ্রাই করা হয়ে গেল। ইফরাজ এখন মন দিয়ে জিলাপি দেখছে। তোমার লোভ লাগছে নাকি ইফরাজ? লাগছে না তো? দেখেছো কিভাবে তৈরি করে নিয়েছে, কি সুন্দর। ওটা যদি তোমাকে কেউ দেয় এখন, তুমি কি ওটা খাবে? খাবে না তো? ইফরাজ, আজকে তোমার সাথে হবে চ্যালেঞ্জ ভিডিও, ঠিক আছে? আমি যেরকম সাউন্ড যে কোনো জিনিসে করব, সেই সাউন্ডটা তোমাকে মুখ থেকে বলতে হবে, ঠিক আছে? বের করতে হবে, ঠিক আছে? এখন এখানে আছে পানির বোতল, ঠিক আছে? আমি পানির বোতলে এভাবে একটা মারি, ঠিক আছে? মারছি। কেমন আওয়াজ হয়েছে বলো? বাহ, ভেরি গুড। এরপরে দেখো আমি এই বোতলের ঢাকাটাকে তুলবো। এবার বলো কেমন আওয়াজ হয়েছে? ভেরি গুড। এরপরে আরেকটা করছি, দেখো কেমন আওয়াজ হয়েছে? ভেরি গুড। এরপরে দেখো এখানে মিউট করা আছে, আমি মিউটটাকে অফ করব। এরপরে বলো কেমন আওয়াজ হয়েছে? ভেরি গুড। ইফরাজ, ইফরাজ এদিকে আসো, এদিকে আসো। দেখো তোমার ওপরে 3টা বেবি আছে। তুমি কি এই চাইনার বেবিটাকে নেবে? না। তাহলে কি এই নেপালের বেবিটাকে নেবে? নেবে না? তাহলে কি এই ইন্ডিয়ার বেবিটাকে নেবে? ইন্ডিয়ার বেবি তো নেই। আছে কোথায়? দেখি তো, আছে তো, দেখি কোথায়। ইন্ডিয়ার বেবি, দেখি তো এটা ইন্ডিয়ার বেবি নাকি। তাই তো, ইন্ডিয়ারই বেবি তো। তাই বাজে, তাই বাজে, তাই বাজে, তাই বাজে। ইন্ডিয়ার বেবিতে কিসি দেয়নি। যাও যাও, আবার কিসি করো। হ্যাঁ, আছে তো, একটাই আছে। কোন কালারের নেবে? হোয়াইট নেবে নাকি রেড নেবে? ঠিক আছে, তাহলে এই নাও, এই নাও হ্যাকার মাস্ক ধরো। গাইস দেখো এখানে ইফরাজ এখন বসে বসে দেখছে মোবাইল, আর যেটা দেখছে সেটা ওর মুখ থেকেই শোনো। ইফরাজ, তুমি এটা কি দেখছো? বলো। বড় মাছের মুখ থেকে একটা ছোট ছোট মাছ বেরোচ্ছে। তাই? বড় মাছের মুখ থেকে ছোট ছোট মাছ বেরোচ্ছে? এই মাছ, ছোট ছোট মাছগুলা কি বলো তো? ওই বড় মাছের, এই যে বড় মাছের না বাবু, ছোট ছোট বাবু, ঠিক আছে? এই মাছের মুখ থেকেই ওদের বাচ্চা বেরোয়, বুঝলে? বুঝেছো? ওই দেখো এই মাছটা, বুঝেছো? তুমি আগে জানতে? এটা আগে জানতে? আগে জানতে না, জানতে না, ফার্স্ট টাইম দেখেছো? গাইস দেখো ইফরাজ ওয়াটার বেলুন মাথায় ফাটানোর পরে আবার ফাটাবে পা দিয়ে। ওয়াটার বেলুন পা দিয়ে ফাটাবে। লাফাতে হবে, লাফিয়ে ফাটাতে হবে একটা একটা করে। এই ফেটে গেল। আরেকটা আছে, আরেকটা নাও। এটা লাফাও ভালো করে, লাফিয়ে যাও। এই ফেটে গেল। ইফরাজ এখন স্নান করে নেবে। স্নান করব। চলো।
চলো চলো। এই যে আবার ও পানি ভরতে আসছে, আবার বলছে আমি ফাটাবো। কিভাবে বেলুন পানি ভরছে দেখো, এইভাবে নয়, আমাকে দাও আমাকে দাও। এই যে কিন্তু এটা লিক বেলুন, এর পানি বেরিয়ে যাচ্ছে। এই যে হবে না ওনা, ছেড়ে দেবো। এই যে দেখো লিক বেলুন, এই যে পানি বেরিয়ে যাচ্ছে, দেখলে? ইফরাজ, তোমার হাতে ওটা কি? ওয়াটার বেলুন। ওয়াটার বেলুন? কি হবে এটা? আমার মাথায় ফাটানো হবে। তোমার মাথায় ফাটানো হবে? ইফরাজ খুব এক্সাইটেড, ওর মাথায় বেলুন ফাটাতে বলছে। স্নান করবে তো, ও স্নান করার আগে এই ভিডিওটা করছে। চলো তাহলে বাইরে চলো, এখানে তো পানি পড়ে যাবে করলে। চলো গাইস, দেখো এই যে কাঁঠাল গাছে বেলুন ঝোলানো হয়ে গেছে, আর ইফরাজ এই যে এখানে, ইফরাজ চলো গাইস দেখো, ইফরাজ ওই যে দাঁড়িয়ে গেছে কানে চাপা দিয়ে, নাহলে কানে পানি ঢুকে যেতে পারে, সেই জন্য। তো চলো তোমাদেরকে দেখাই। 1 2 3 দেখি কেমন লাগছে, কেমন লাগছে? আমার গোটা জামা ভিজে গেছে। পুরো ইফরাজের গোটা জামা ভিজে গেছে, ইফরাজের খুব রাগ ধরে গেছে। ইহান, ইফরাজ মন খারাপ করে বসে আছো কেন? আমাদের কি বল খেলতে দাওনি? বল খেলতে দিইনি বলে? বল খেলতে দিলে তো চ্যানেলে মেড ফর কিডস আসবে, সেই জন্য। তোমার কাছে কোথায় ম্যাজিক আছে যে ম্যাজিক, এমন একটা ম্যাজিক করো যেটা নিয়ে তোমরা খেলতে পারবে আর মেড ফর কিডস হবে না। জাদু মানটা চু। ওয়াও, কি সুন্দর। হাগিস এসে গেছে। হ্যাঁ হাগিস, তাহলে এটা নিয়ে তোমরা খেলা করো। এই যে ভাই সেখানে পড়ে গেছে, ভাইকে একটা দাও, তোমার একটা নাও, দুজনে এবার খেলা করো। এই দেখো ইহানও, ইহানকে দেখো, ইহান শুয়ে শুয়ে খেলা করছে আর তুমি দাঁড়িয়ে খেলা করো। ইফরাজ ওঠো। গাইস দেখো ইফরাজের ঘুম এসে যাচ্ছে, ইহান এখানে বসে আছে, ইফরাজকে খেতে দিতে হবে তাড়াতাড়ি। ইফরাজ ওঠো, মানে ওঠো, ভাত খেয়ে ঘুমাবে। এই যে আমি তোমার জন্য ভাত এনেছি, ভাত মানে তোমার জন্য বিরিয়ানি এনেছি, নাও একটু বিরিয়ানি এনেছি, চিকেন আছে, খেয়ে নাও। হ্যাঁ এই যে ও ও দেখতে পেয়ে গেল। দেখো ইফরাজ খাচ্ছে বিরিয়ানি, এই যে ইহানও যাচ্ছে হাত বাড়িয়ে। হ্যাঁ মনে ভাতের থালার উপরে পড়ে যাবে। মামি বলো। আর আমার দেখো দেখো ইহানকে দেখো, নিয়ে নিচ্ছে বিরিয়ানি নিয়ে নিচ্ছে ভাই। আচ্ছা ভাই তো খেতে পারবে না, ওর দাঁত নেই না, খেতে পারবে না। তুমি খেয়ে নাও, তুমি চটপট খেয়ে নাও। দেখো ওর থালা আবার টেনে নিয়েছে, আর ওকে দেখো, ওই যে গাইস দেখো ও এগিয়ে এগিয়ে যাচ্ছে ওর থালার দিকে, ওর বিরিয়ানির থালার দিকে। দেখো ইফরাজ খেতে দেবে না ইহানকে। আরে ভাইয়ের তো দাঁত নেই, ও এমনিতেই খেতে পারবে না, এমনিতে খেতে পারবে না, এমনি নিচ্ছে বাবা। আচ্ছা আমি ভাইকে নিয়ে নিচ্ছি, তুমি চটপট খেয়ে নাও। গাইস দেখো এখন বাজে রাত্রি 11:38, আর এদিকে ইহানকে দেখো এই যে হাগিস নিয়ে খেলা করছে, আর এদিকে ইফরাজ শুয়ে আছে। কি হলো, কি হলো? ভাই ভাই হাগিস নিয়ে খেলা করছিল তো তুমি নিয়ে নিয়েছো, ওকে দাও। ওই যে দেখছো, ও দেখেছো, ওই ওই আসছে, এগিয়ে এগিয়ে আসছে ও নেওয়ার জন্য। দাও ওকে, দাও ওকে, দাও ওকে, দাও, ও আসছে নেওয়ার জন্য। দাও ওকে, দাও ওকে, হাগিসটা দাও, ও নিয়ে খেলা করছে না, দিয়ে দাও, দিয়ে দাও হাগিসটা দাও। এই নাও, দেখো ওকে দিয়ে দিচ্ছি, এই আবার নিয়ে নিচ্ছে। ওই যে ইহানে আসছে, ইহান গড়িয়ে গড়িয়ে এসে যাচ্ছে, হামাগুড়ি দিতে দিতে নিয়ে নিল আবার। এবার কিন্তু ভাই তোমাকে ধরে মারবে। ইহান এবার ওকে জেকে রেখেছে, ইফরাজকে, ইফরাজকে ধরে মারছে। নিয়ে নিল। ইফরাজ দৌড়ে কোথায় যাচ্ছ? গাড়ি কোথায়? তাই তো, তুমি যাবে গাড়িতে যাবে? হ্যাঁ এদিকে তাকাও তো, তুমি কোথায় যাবে? গাড়িতে করে কোথায় যাবে? গাড়িতে করে কোথায় যাবে? গাড়িতে করে ঘুরতে যাবো। ইফরাজ গাড়িতে উঠবে বলে দৌড়ে দৌড়ে এসেছে, এই তো গাড়ি দাঁড়িয়ে আছে। যাও তাহলে, চলে যাও।
ও ভেতরে ঢুকবে গাড়ির। গাইজ এখানে ইফরাজকে দেখো, ওর মামাদের সাথে এখন ঘুরতে যাচ্ছে টোটোতে করে। টাটা টাটা টাটা। আর দেখো আমাদের সবাইকে এখন বসে যেতে বলছে টোটোতে, তাই আমরা সবাই এখন বসে পড়ছি। ইফরাজ কোথায় যাচ্ছ? ইফরাজ কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? কিসে করে যাচ্ছ? টোটোতে। চলে এসেছি আমরা ঘুরতে, চলো নেমে পড়ো এবারে। নামো নামো, হয়ে গেছে। এই টোটো চলে গেল। যেও না যেও না ইফরাজ, চলে আস, পালিয়ে আসো। ইফরাজ তুমি কান্না করছো কেন? আমার মুখে কোনা কোনা আপেল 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 কোনা হয়েছে। মুখে আপেল আর কলা হয়ে গেছে কেন? আমি থেকে কোনা আর আপেল দেখলাম বন্ধে, তাই মুখে কোনা আপেল আপেল চপে হয়েছে। দেখো তাই কটা আপেল কলা খেয়েছিলে যে মুখ থেকে বেরিয়ে গেল সব? এক্ষুনি গেছি এক্ষুনি গেছি। এক্ষুনি তো খেয়েছো, কটা খেয়েছো? তিনটা খেয়ে মুখে এরকম বেরিয়ে গেল? তাই আজকে আবার আমাকে উল্লু বানানো হচ্ছে নাকি? উল্লু বানানো হচ্ছে সত্যি সত্যি নাকি? এটা সত্যিকারের কলা? না, এটা তো সত্যিকারের কলা নয়, এটা তো ক্লে। ক্লে আপেল আর ক্লে কলা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব দিন আমাকে উল্লু বানানো। দাঁড়াও, এই ধরো তো, এই ধরো তো, ধরো তো। আমি ঠিক আছি, কি মজা। ইফরাজ তুমি কান্না করছো কেন? আমার মুখে রসগোল্লা হয়েছে। কেন? রসগোল্লা ফ্রিজ থেকে খেয়েছিলাম বলে। ফ্রিজ থেকে রসগোল্লা খেয়েছিলে বলে? ঠান্ডা ঠান্ডা রসগোল্লা খেয়েছিলে বলে সেই জন্য মুখে এত রসগোল্লা ভর্তি হয়ে গেছে? কটা খেয়ে নিয়েছিলে রসগোল্লা? তিনটা খেয়েছিলে? তিনটা খেয়ে মুখে এতগুলো ভরে গেছে? তাই, আচ্ছা চিন্তা করো না, আমি রসগোল্লাগুলোকে তুলে নিই। এই নাকেরটাও তুলে নিচ্ছি, ঠিক আছে? মাথারটাও খুলে নিচ্ছি। এইখানে গালের, এইদিকের গালের, কানেও তোমার রসগোল্লা হয়ে গেল। এই কান দাও, পুরো মুখ এবারে পরিষ্কার হয়ে গেছে। এবার ভালো তো? ভালো দেখাচ্ছে? এবার খুশি তুমি? ঠিক। ইফরাজ এখানে আসো, এখানে আসো। দাঁড়াও দাঁড়াও, তোমার ওপরে দেখো তিনটা বেবি আছে। তুমি কি এই আরবের বেবিটাকে নেবে? এই যে আরবের বেবি, নেবে না? তাহলে কি তুমি এই বাংলাদেশের বেবিটাকে নেবে? নেবে না? তাহলে কি তুমি ওই ইন্ডিয়ার বেবিটাকে নেবে? ইন্ডিয়ার বেবিকে নেবে? তাহলে উপরে হাত তোলো। এই দেখো ইন্ডিয়ার বেবি এসে গেছে। ইয়ে দেখি তো, ইন্ডিয়ার বেবিটা তোমার কে হয়? ভাই হয়। গাইস দেখো এখানে এতগুলো বালির গ্লাস বানিয়েছে, এই যে রোহিত বানিয়েছে। বালির গ্লাস বানাচ্ছে। ইফরাজ এসে জিজ্ঞেস করছে, ইফরাজ ভাঙবে বলছে। না মানে ও কত সুন্দর বানিয়েছে, তোমাকে ভাঙতে হবে না। না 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 ভেঙো না, ও বানিয়েছে। আচ্ছা মামাকে আগে জিজ্ঞেস করো, ও যদি ভাঙতে দেয় তবে ভাঙবে। আচ্ছা ভেঙে দিতে বলছে, ভেঙে দাও। ইফরাজ ভাঙতে খুব মজা পাচ্ছে। দেখো সবগুলো একটা একটা করে ও ভেঙে দিচ্ছে। মজা পাচ্ছ ইফরাজ? ইফরাজ মজা পাচ্ছ? আচ্ছা হলো, হয়ে গেল, সব ভাঙা হয়ে গেল। হ্যাপি? ইফরাজ তোমার ওপরে দেখো তিনটা বেবি আছে। তুমি কি ওই ফ্রান্সের বেবিটাকে নেবে? তাহলে কি ওই ইউরোপের বেবিটাকে নেবে? তাহলে কি এই ইন্ডিয়ার বেবিটাকে নেবে? তাহলে ওপরে হাত তোলো, দো হাত তোলো। ইন্ডিয়ার বেবি।
যা ইন্ডিয়া বেবি আবার কান্না করতে শুরু করে দিল। কি হলো দেখি তো। ইফরাজ, এই যে বাইরে কত বৃষ্টি হচ্ছে, তুমি ছাতা নিয়ে কোথায় যাচ্ছ? আমি বাজারে যাচ্ছি। বাজারে যাচ্ছ? আচ্ছা যাও। মাম্মি আসো, মাম্মি আসো। এই ইফরাজ, বাজার থেকে কি আনতিছো? ওটা ফল আনছো? আচ্ছা আমি যাচ্ছি। ওরে বাবা, তুমি কষ্ট করে নিয়ে আসছো, দাও দাও দড়িটা দাও, আমি তোমার গাড়িটা নিয়ে আসি। তাই তো, এত বড় বড় ফল, এটা কি? বাতাবি লেবু। বাতাবি লেবু? আমার জন্য বাতাবি লেবু আনতে গেছিলে? খুব ভালো করেছো, চলে আসো। ঠিক আছে, আমি এটা ঘরে যাই। গাইস দেখো, ওদিকে ইফরাজকে এই যে স্লেট আর বই নিয়ে পড়াশোনা করছে, আর এদিকে ইহানও ওর বই নিয়ে পড়াশোনা করছে। ইফরাজ, ইফরাজ দেখো, ভাই তো তোমার বই নিয়ে দেখো এই যে পড়াশোনা করতে করতে উল্টে গেল। এই যে, হ্যাঁ পড়াশোনা করছে সে। তুমি কি পড়াশোনা করছো? তুমি তাহলে এই যে ভাইকে একটু পড়িয়ে দাও তো। একটু পড়িয়ে দাও, একটু পড়িয়ে দাও। ম্যাঙ্গো মানে আম, অ্যাপেল মানে আপেল, গাইস দেখো, বেনানা মানে কলা। ইফরাজ ইহানকে পড়াচ্ছে। এই দেখো ডগ, ডগ মানে কুকুর। তোমার পড়াশোনা ওই যে ভাই ওদিকে উল্টে পড়ে গেছে, দেখছো?